বুঝলে বানরদা, আবারও খেয়ে ফেললি। খেয়ে ফেললাম, কিন্তু দেখো বীজ এবার ঠিক জায়গাতেই দিলাম। একদম নিখুন ধরা। সুবাসটা পাচ্ছিস তো? জুনি ফুড। কি সুন্দর গন্ধ, পাখিদের গানে মন ভরে যায়। আরে মনে মতন খেতে ইচ্ছে করছি। দেখো দেখো, পাপড়িটা ভাসছে নয়ের মতো। আরে তোমার শিরলে পাখি তো খাদ্য পায়, কিন্তু তপেতে জালি থেকে তুমি খাদ্য পায় বন্ধুত্বের ওরে আরো সামলাতে পারে। আনন্দে ভাগ করে খাওয়া, ভয়কে ঠেকিয়ে রাখা। দেখছো, নদীটাও প্রায় শুকিয়ে গেল। আর ফলের গাছগুলো একে একে শেষ হয়ে যাচ্ছে। তাহলে আমরা নতুন জায়গা খুঁজি না কেন? এখানে জল আছে, খাবার আছে, আমরা সবাই মিলে গাছ। চলো জঙ্গল ছেড়ে বাইরে কাজ খুঁজে আসি। হ্যাঁ চল না। শহর বর, সুয়োগো বর, এবার শুরু হোক আমাদের নতুন গল্প। অটোটা দেখেছিস? রং পল্টায় আর ওই গাড়িগুলো সিংহের মতো গর্জাচ্ছে। সত্যি বলছি, যেন আরেকটা দুনিয়া বাস। শহরের লোকজনও খুব অবাক হলো। হাতি, বানর আর গরু কাজ খুঁজছে। শিগগিরই তারা কাজ পেয়ে গেল। হাতি পেল বাস চালানোর চাকরি। তার বড় শরীর আর শান্ত মনের কারণে সবাই নিশ্চিন্তে বাসে উঠত। বানর পেল ট্রেন চালানোর চাকরি। ঝটপট হাত, চটপটে পচে দেহ। স্টার গরু পেল রেল ট্র্যাক দেখাশোনার চাকরি। তার মনোযোগী স্বভাবের জন্য সে খুব সাবধানে ট্র্যাক পরীক্ষা করত। বন্ধুরা, আজ বাসে কত বাচ্চা হাসছিল জানো? আজ ট্রেন চালাতে এত মজা পেলাম। গরু সকাল সকাল ট্র্যাক দেখতে বের হলো, কিন্তু বৃষ্টির মাঝে সে ঠিকমতো বুঝতে পারল না এক জায়গায় ট্র্যাক একটু বেঁকে গেছে। এদিকে বানর তার ট্রেন নিয়ে দ্রুত এগোচ্ছিল। সেদিন ট্রেনে অনেক যাত্রী ছিল, স্কুল পড়ুয়া বাচ্চা, অফিসের মানুষ। একদিন প্রচন্ড বৃষ্টি হলো। রাস্তায় পানি, রেল লাইনে কাদা, সব যেন বিশৃঙ্খল। ঠিক তখনই মানুষজন নিরাপদে বেরিয়ে এলো, কিন্তু গরু আর বানর খুব আহত হয়ে গেল। বন্ধুরা, তোমরা কথা বলো, তোমরা তো আমাকে ছাড়া চলতে পারো না। হাতি, দুঃখ পেতে করি মরবে না। তোমরা দুজন আমার সত্যিকারের পরিবার। তোমরা দুজন আমার সত্যিকারের পরিবার। আমার বন্ধুরা আর নেই, আমি আর এই শহরে থাকতে পারবো না। ফিরে এসেছো, বন্ধুত্বের পথ কখনো হারিয়ে যায় না। হাতি বেঁচে থাকলো তার দুই বন্ধুর স্মৃতি নিয়ে। জঙ্গলের প্রাণীরা প্রায় তাকে জিজ্ঞেস করত,